নমস্কার, সৃজনী নিবেদন মনের কথা প্রাণের গান অনুষ্ঠানে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমাদের সঙ্গে আরেক ক্ষুদ্র শিল্পী, আসুন পরিচয় করে নিই, তার নাম জেনে নিই। তোমার নাম? মধুমিতা হালদার। কোথা থেকে এসেছো? বিনগর থেকে। অনেক কথা বলবো মধুমিতার সাথে, আগে শুনে নিই তার কণ্ঠে একটি গান, তারপরে অনেক কথা শুনবো, অনেক গল্প করবো। অসাধারণ গান গাইল মধুমিতা। যাই হোক, পরবর্তীতে কি গান শোনাচ্ছো? এখন পান চাইলাম পান দিলে না তোমার সঙ্গে কিসের প্রীতি। আচ্ছা বেশ, শোনাই। এখন পান চাইলাম পান দিলে না তোমার সঙ্গে কিসের প্রীতি, এখন পান চাইলাম পান দিলে না তোমার সঙ্গে কিসের প্রীতি। Hey, go to money.
खेजुर गाछे हरि बाधो मन बाधो मन रे खेजुर गाछे हरि बाधो मन खेजुर गाछे हरि बाधो मन बाधो मन रे রবীন্দ্রনাথের লেখা শ্রুতি নাটক কর্ণকুন্তী সংবাদ।
পুণ্য জাহ্নবীর তীরে সন্ধ্যা সবিতার বন্দনায় আছি রত। কর্ণ নাম যার অধিরত সুত পুত্র রাধা গর্ভজাত সেই আমি, কহ মোরে তুমি কে গো মাত। বৎস, তোর জীবনের প্রথম প্রভাতে পরিচয় করাইছি তোরে বিশ্ব সাথে, সেই আমি আসিয়াছি ছাড়ি সর্বলাজ তোরে দিতে আপনার পরিচয় আজ। দেবী, তব নত নেত্র কিরণ সম্পাতে চিত্ত বিগলিত মোর সূর্য করঘাতে শৈল তুষারের মতো, তব কণ্ঠস্বর যেন পূর্ব জন্ম হতে পশি কর্ণ পর জাগাইছে অপূর্ব বেদনা। কহ মোরে জন্ম মোর বাধা আছে কি রহস্য ডোরে তোমার সাথে হে অপরিচিতা। ধৈর্য ধর ওরে বৎস ক্ষণকাল, দেব দিবাকর আগে যাক অস্তা চলে, সন্ধ্যার তিমির আসুক নিবিড় হয়ে, কহি তোরে বীর কুন্তি আমি। তুমি কুন্তি? অর্জুন জননী? অর্জুন জননী বটে, তাই মনে গনি। দেশ করিও না বৎস, আজও মনে পড়ে অস্ত্র পরীক্ষার দিন হস্তিনানগরে তুমি ধীরে প্রবেশিলে তরুণ কুমার রঙ্গস্থলে, নক্ষত্র খচিত পূর্বাশার প্রান্ত দেশে নবদিত অরুণের মতো, যবনিকা অন্তরালে নারী ছিল যত তার মধ্যে বাক্যহীনা কে সে অভাগিনী, অতৃপ্ত স্নেহ কুদার সহস্র নাগিনী জাগায় জর জর বক্ষে, কাহার নয়ন তোমার সর্বাঙ্গে দিল আশিষ চুম্বন। অর্জুন জনন সেজে যবে কৃপ আসি তোমারে পিতার নাম সুদালেন হাসি, কহিলেন রাজকুলে জন্ম নহে যা অর্জুনের সাথে যুদ্ধে নাহি অধিকার, আরক্ত আনত মুখে না রহিল বাণী, দাঁড়ায় রহিলে সেই লজ্জা আভা খানি, দহিল যার বক্ষ অগ্নি সম তেজে কে সেই অভাগিনী। অর্জুন জননী সেজে পুত্র দুর্যোধন ধন্য তখনই তোমারে অঙ্গরাজ্যে কইল অভিষেক, ধন্য তারে মোর দুই নেত্র হতে অশ্রু বাড়ির আসি উদ্দেশে, তোমারই শিরে উচ্চ শির আসি অভিষেক সাথে, হেনকালে পরিপদ রঙ্গ মাঝে পশিলেন সুত অতিরদ আনন্দ বিহ্বল, তখনই সে রাজ সাজে চারিদিকে কুতূহলী জনতার মাঝে, অভিষেক সিক্ত শির লুটায় চরণে সুত বৃদ্ধে প্রণমিলে প্রীতি সম্ভাষণে, ক্রুর হাস্যে পাণ্ডবের বন্ধুগণ সবে ধিক্কার দিল সেই ক্ষণে পরম গর্বে, বীর বলি যে তোমারে ওগো বীর মুনি আসিছিল আমি সেই অর্জুন জননী। প্রণমী তোমারে আর যে রাজমাতা তুমি, কেন হেথা একাকিনী এই যে রণভূমি, আমি কুরু সেনাপতি। পুত্র, ভিক্ষা আছে বিফল না ফিরি যেন। ভিক্ষা মোর কাছে, আপন পৌরুষ ছাড়া ধর্ম ছাড়া আর যাহা আজ্ঞা করো দেব চরণে তোমার। এসেছি তোমারে নিতে, কোথা লবে মোরে তৃষিত বক্ষের মাঝে লব মাতৃ ক্রোড়ে। পঞ্চপুত্রে ধন্য তুমি, তুমি ভাগ্যবতী, আমি কুলশীলহীন ক্ষুদ্র নরপতি, মোরে কোথা দিবে স্থান। সর্ব উচ্চ ভাগে তোমারে বসাব মোর সর্বপুত্র আগে, জ্যেষ্ঠ পুত্র তুমি। কোন অধিকার মদে প্রবেশ করিব সেথা, সাম্রাজ্য সম্পদে বঞ্চিত হয়েছে যারা, মাতৃস্নেহ ধনে তাহাদের পূর্ণ অংশ খণ্ডিব কেমনে। কহ মোরে দৌতপনে না হয় বিক্রয়, বাহু বলে নাহি হারে মাতার হৃদয়, সে যে বিধাতার দান। পুত্র মোর করে বিধাতার অধিকার লয়ে এই ক্রোড়ে এসেছিলি একদিন,
সেই অধিকারে আই ফিরে সগৌরবে আই নির্বিচারে সকল ভ্রাতার মাঝে মাতৃ অঙ্কে মম লহ আপনা স্থান শুনি স্বপ্ন সম হে দেবী তোমার বাণী হেরো অন্ধকার ব্যাপী আছে দেখবি দিকে লুপ্ত চারি ধার সপ্তহীনা ভাগীরথী গেছ মোরে লয়ে কোন মায়াচ্ছন্ন লোকে বিস্তৃত আলোয়ে চেতনা প্রত্যুষে পুরাতন সত্য সম তব বাণী স্পর্শিতেছে মুগ্ধ চিত্ত মম অস্ফুট শৈশব কাল যেন রে আমার যেন মোর জননীর গর্ভের আধার আমারে ঘেরিছে আজি রাজমাত ওই সত্য হোক স্বপ্ন হোক এসু স্নেহময়ী তোমার দক্ষিণ হস্ত ললাটে চিবুকে রাখো ক্ষণকাল শুনিয়াছি লোকমুখে জননীর পরিত্যক্ত আমি কতবার হেরেছি নিশিত স্বপ্নে জননী আমার এসেছেন ধীরে ধীরে দেখিতে আমায় কাঁদিয়া কহেছি তারে কাতর ব্যথায় জননী গুণ্ঠন খোলো দেখি তব মুখ অমনে মিলায় মূর্তি তৃষার্থ উৎসুক স্বপ্নের চিহ্ন করি সেই স্বপ্ন আজি এসেছে কি পাণ্ডব জননী রূপে সাজি সন্ধ্যাকালে রণক্ষেত্রে ভাগীরথী তীরে হ্যারো দেবী পরপারে পাণ্ডব শিবিরে জ্বলিয়াছে দীপালো এপারে অদূরে কৌরবের মন্দুরায় লক্ষ অশ্বক্ষুরে খর শব্দ উঠিছে বাজিয়া কালী প্রাতি আরম্ভ হইবে মহারণ আজ রাতে অর্জুন জননী কণ্ঠে কেন শুনিলাম আমার মাতার স্নেহস্বর মোর নাম তার মুখে কেন কেন মধুর সঙ্গীতে উঠিল বাজিয়া চিত্তবোর আচম্বিতে পঞ্চ পাণ্ডবের পাঠে ভাই বলে ধায় তবে চলে আয় বৎস তবে চলে আয় যাব মাত চলে যাব কিছু শুধাব না না করি সংশয় কিছু না করি ভাবনা দেবী তুমি মোর মাতা তোমার আহ্বানে অন্তরাত্মা জাগিয়াছে নাহি বাজে কানে যুদ্ধ ভেড়ি জয় শঙ্খ মিথ্যা মনে হয় রণহিংসা বিরক্ষতে জয় পরাজয় কোথা যাব লয়ে চল ওই পরপারে যেথা জ্বলিতেছে দীপ স্তব্ধ স্কন্দাবারে পাণ্ডুর বালুকা তটে হুতা মাতৃহারা মা পাইবে চিরদিন হুতা ধ্রুব তারা চিররাত্রি রবি জাগি সুন্দর উদার তোমার নয়নে দেবী কহ আর বার আমি পুত্র তব পুত্র মোর কেন তবে আমারে ফেলিয়া দিলে দূরে অগৌরবে কুলশীল মানহীন মাতৃ নেত্রহীন অন্ধ হয়ে অজ্ঞাত বিশ্বে কেন চিরদিন বাসাইয়া দিলে মোরে অবজ্ঞার স্রোতে কেন দিলে নির্বাসন ভ্রাতৃ কৌল হতে রাখিলে বিচ্ছিন্ন করি অর্জুনে আমারে তাই শিশুকাল হতে টানিছে দোহারে নিগুড় অদৃশ্য পাশ হিংসার আকারে দৌড় নেবার আকর্ষণ মাত নিরুত্তর লজ্জা তব ভেদ করি অন্ধকার স্তর পরশ করিছে মোরে সর্বাঙ্গে নীরবে মুদিয়া দিতেছে চক্ষু থাক থাক তবে কহিও না কেন তুমি ত্যাজিলে আমার বিধির প্রথম দান এ বিশ্ব সংসারে মাতৃ স্নেহ কেন সেই দেবতার ধন আপন সন্তান হতে করিলে হরণ সে কথার দিও না উত্তর কহ মোরে আজি কেন ফিরাইতে আসিয়াছ ক্রোরে হে বৎস ভর্ষনা তোর শত বজ্র সমবিদীর্ণ করিয়া দিক এ হৃদয় মম শত খণ্ড করি ত্যাগ করেছিল তোরে সেই অভিশাপে পঞ্চপুত্র বক্ষ করে তবু মোর চিত্ত পুত্রহীন তবু হায় তোরি লাগে বিশ্ব মাঝে বাহু মোর ধায় খুঁজিয়া বেড়াই তোরে বঞ্চিত যে ছেলে তারি তোরে চিত্ত মোর দীপ্ত দীপ জেলে আপনারে দগ্ধ করি করেছে আরতি বিশ্ব দেবতার আমি আজি ভাগ্যবতী
পেয়েছি তোমার দেখা জবে মুখে তোর একটি ফুটেনি বাণী তখন কঠোর অপরাধ করিয়াছি বৎস সেই মুখে ক্ষমা কর কুমাতায় সেই ক্ষমা বুকে ভৎসনার চেয়ে তেলে তেজে জালুক অনল পাপ দগ্ধ করে মোরে করুক নির্মল মা তো দেহ পদধূলি দোহ পদধূলি লহ অশ্রু মোর তোরে লব বক্ষে তুলি সে সুখ আশায় পুত্র আসি নাই দ্বারে ফিরাতে এসেছি তোরে নিজ অধিকারে সুতপুত্র নহ তুমি রাজার সন্তান দূর করে দিয়া বৎস সর্ব অপমান এসো চলি যেথা আছে তব পঞ্চ ভ্রাতা মা তো সুতপুত্র আমি রাধা মোর মাতা তার চেয়ে নাহি মোর অধিক গৌরব পাণ্ডব পাণ্ডব থাক কৌরব কৌরব ঈর্ষা নাহি করি কারে রাজ্য আপনার বাহু বলে করি লহ হে বৎস উদ্ধার দুলাবেন ধবল ব্যজন যুধিষ্ঠির ভীম ধরিবেন ছত্র ধনঞ্জয় বীর সারথি হবেন রথে ধৌম পুরোহিত গাহিবেন বেদ মন্ত্র তুমি শত্রুজি অখণ্ড প্রতাপে রবে বান্ধবীর সনে নিঃস্বপত্ন রাজ্য মাঝে রত্ন সিংহাসনে সিংহাসন যে ফিরালো মাতৃস্নেহ পাশ তাহারে দিতেছ মা তো রাজ্যের আশ্বাস একদিন যে সম্পদে করেছ বঞ্চিত সে আর ভিড়ায় দেওয়া তব সাধ্যাতীত মাতা মোর ভ্রাতা মোর মোর রাজকুল এক মুহূর্তেই মা তো করেছ নির্মূল মোর জন্মক্ষণে সুত জননীরে ছলি আজ যদি রাজ জননীরে মাতা বলি গুরুপতি কাছে বদ্ধ আমি যে বন্ধনে ছিন্ন করে যাই যদি রাজ সিংহাসনে তবে ধিক মোরে বীর তুমি পুত্র মোর ধন্য তুমি হায় ধর্ম একি সুকটর দণ্ড তব সেই দিন কে জানিত হায় ত্যাজিলাম যে শিশুরে ক্ষুদ্র অসহায় সে কখন বলবীর্য লোভী কোথা হতে ফিরে আসে একদিন অন্ধকার পথে আপনার জননীর কোলে সন্তানে আপন নির্মম হস্তে অস্ত্র আন আসি আনে একি অভিশাপ মা তো করিও না ভয় কহিলাম পাণ্ডবের হইবে বিজয় আজি এই রজনের তিমির ফলকে প্রত্যক্ষ করিনু পাঠ নক্ষত্র আলোকে ঘোর যুদ্ধ ফল এই শান্ত স্তব্ধ ক্ষণে অনন্ত আকাশ হতে পশিতেছে মনে জয়হীন চেষ্টার সঙ্গীত আশাহীন কর্মের উদ্যম হেরিতেছে শান্তিময় শূন্য পরিণাম যে পক্ষের পরাজয় সে পক্ষ ত্যাজিতে মরে করোনা আহ্বান জয়ী হোক রাজা রাজা হোক পাণ্ডব সন্তান আমি রব নিষ্ফলের হতাশের দলে জন্মরাত্রে ফেলে গেছ মোরে ধরা তলে নামহীন গৃহহীন আজও তেমনি আমারে নির্মম চিত্তে ত্যাগ জননী দীপ্তিহীন কীর্তিহীন পরাভব পরে শুধু এই আশীর্বাদ দিয়ে যাও মোরে জয় লোভে যশ লোভে রাজ্য লোভে ওই বীরের সদ্গতি হতে প্রশ্ন নাহি হই নমস্কার নমস্কার।